হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছে এবং আমিও ভালো আছি। তো এখন বাজে 12:30 আর আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছো এটা কি ব্লগ। তো তো এটা প্রথম ব্লগ, জানি না কেমন হবে এবং তোমরা যত সাপোর্ট করবে তত আরও ভালো করবো আমি। তো ভিডিওটা দেখা যাক কি হয়। আর এটা প্রথম ব্লগ, তো বেশিক্ষণ দেরি করবো না, চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে, লাইক শেয়ার কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? চলো। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলেই, তো আশা করি, জানি না তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে এবং জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আর এটা আমার প্রথম ব্লগ, তো বেশিক্ষণের বানাচ্ছি না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দেবে, কারণ এর পরের ভিডিও যখন ছাড়বো তখন যেন সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশনে যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সকলে ভালো থাকো।